নমস্কার, আমি স্বপন। ইভিএম নিউজে আপনাদের সকলকে স্বাগত। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী আজকে তিনি গিয়েছিলেন গৃহমন্ত্রী অমিত শাহ এবং বিজেপি প্রেসিডেন্ট জেপি নাড্ডার সঙ্গে গুরু তেগ বাহাদুর যে গুরুদ্বারা, সেই গুরুদ্বারাতে তিনি গিয়েছিলেন এবং সেখানে গিয়ে সেখানের যে অভ্যর্থনা এবং সেখানের তাদের যে ধর্মীয় আচার আচরণ সেই সমস্ত কিছুর মধ্যে তিনি নিজেদেরকে যুক্ত করলেন। তারা সকলেই যুক্ত হলেন, প্রসাদ নিলেন, বেরিয়ে এলেন। তারপরে তিনি সাংবাদিকদের মুখোমুখি হলেন। এই সাংবাদিকদের সামনে তিনি ঠিক কি বললেন এটা আগে আমরা একটু শুনে নিই, তারপরে এই গোটা বিষয়টা নিয়ে আমরা আলোচনায় আসব। ਪੰਜਾਬੀ ਆ ਰਿਹਾ
ਚੌਹਾਂ ਸਾਹਿਬਜ਼ਾਦਿਆਂ, ਚਾਲੀ ਮੁਕਤੀਆਂ, ਹੱਠੀਆਂ, ਜੱਪੀਆਂ, ਤੱਪੀਆਂ, ਜਿੰਨਾ ਨਾਮ ਜਪਿਆ, ਵੰਡ ਕੇ ਛਕਿਆ, ਦੇਗ ਚਲਾਈ, ਦੇਗ ਵਾਜੀ, ਦੇਗ ਅੰਡ ਕੀਤਾ, ਤਿੰਨਾਂ ਪਿਆਰਿਆਂ ਸਚਿਆਰਿਆਂ ਦੀ ਕਮਾਈ ਦਾ ਧਿਆਨ ਤਰਕੇ, ਖਾਲਸਾ ਜੀ ਬੋਲੋ ਜੀ, ਜਿੰਨਾ ਸੰਗਤ ਸਰਬੱਤ ਦਾ ਭਲਾ। ਵਾਹਿਗੁਰੂ ਜੀ ਕਾ ਖਾਲਸਾ, ਵਾਹਿਗੁਰੂ ਜੀ ਕੀ ਫਤਿਹ। ਦੋਹਰਾ ਆਗਿਆ ਪਈ ਅਕਾਲ ਕੀ, ਤਮੈ ਚਲਾਇਓ ਸਭ ਸਿਖਨ ਕੋ ਹੁਕਮ ਹੈ, ਗੁਰੂ ਮਾਨਿਓ ਗੁਰੂ ਗ੍ਰੰਥ ਜੀ ਮਾਨਿਓ, ਪ੍ਰਗਟ ਗੁਰਾ ਕੀ ਜੋ ਪ੍ਰਭ ਕੋ ਮਿਲ ਬੋਚ ਹੈ, ਖੋਜ ਸ਼ਬਦ ਮੈਂ ਰਾਜ ਕਰੇ ਕਾ ਖਾਲਸਾ, ਆਕੀ ਰਹੇ ਨਾ ਕੁਆਰੋਏ ਸਭ ਮਿਲੇਂਗੇ, ਬਚੇ ਸ਼ਰਨ ਜੋ ਫਿਕਰ ਪੋਰਤ ਲਿਸ ਸਿਰ, ਪ੍ਰਭੁਰ ਕੀਆ ਤੇਗ ਬਹਾਦਰ ਸੀ ਕਿਰਿਆ, ਕਰੀ ਨ ਕਿਨੂੰ ਤੇਗ ਬਹਾਦਰ ਕੇ ਚਲਤ, ਪਇਓ ਜਗਤ ਕੋ ਹੈ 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 ਸਭ ਜਗ ਪਇਓ, ਜੈ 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 ਸੁਰ ਲੋਕ, ਹੈ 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 ਸਭ ਜਗ ਪਇਓ, ਜੈ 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 ਸੁਰ ਲੋਕ। दिन पूरा देश में नहीं, पूरा जितना भी हमारी देशभक्त है, सिख समाज का लोग है, नेशनलिस्ट है, सब लोग आज का दिन श्रद्धा सुमन अर्पित करने के लिए गुरुद्वारे में आता है, माथा टेकता है, प्रेयर में, कीर्तन में पार्टिसिपेट करता है। आज हम लोग बहुत खुश है कि कलकत्ता के धरती में, जहां गुरु तेग बहादुर जी का यहाँ से ये आपका जो हमारी प्रेस्टिजियस गुरुद्वारा है कलकत्ता, हाँ, उसमें हमारी यशस्वी गृह मंत्री जी आया, उसका साथ राष्ट्रीय अध्यक्ष भी आया, हम लोग भी आया, बहुत अच्छा माहौल था और सिख समाज से जुड़े हुए बहुत आदमी सब एक साथ मिलकर कीर्तन और गुरु ग्रंथ साहिब पाठ, अरदास और प्रसाद लेना, माथा टेकना, सब एक साथ हम लोग किया। आज का दिन मनाना चाहिए, हमारी इतिहास में वीरबाल दिवस हमारी प्रधानमंत्री नरेंद्र मोदी जी ने पहले ऐलान किया, पहले इस तरीके से प्रोग्राम नहीं होता, लेकिन उनका इतिहास हम सब लोग को मालूम है, अपने धर्म को रक्षा करने के लिए उन्होंने मुगलों के खिलाफ जिस तरीके से संघर्ष किया, आत्मबलिदान किया, ये हमारी देश के लिए, हमारी पूरा समाज के लिए एक बहुत बढ़िया हमारी इंस्टेंट है, नज़ीर है, इसको मानते हुए हम सब लोग को चलना चाहिए। तो दादा, जिस तरह से ये कहा जा रहा है कि लोकसभा का जो चुनाव का शंखनाद हो चुका है, जेपी नड्डा जी, अमित शाह जी दोनों एक साथ, इसका साथ चुनाव का कोई संपर्क नहीं है, जो बैठक है आज इन लोग का यहाँ कलकत्ता में कार्यक्रम था, कार्यक्रम के शुरुआत गुरुद्वारा से किया। आज हमारी भाजपा से जुड़े हुए जितना भी एमपी, एमएलए, मिनिस्टर, प्राइम मिनिस्टर तक सब लोग आज सुबह वीर बाल को नमन करते हुए आज का दिन शुरुआत किया। दादा, ऑर्गेनाइजेशन मीटिंग भी है तो क्या वहाँ पे पार्टी की रणनीति? इंटरनल मीटिंग आपके लिए नहीं, আজকে বীরবাল দিবস, তো শাহজাদারা শহীদ হয়েছিল আজকের দিনে, আপনারা ইতিহাস পড়তে হবে, সবাইকে পড়তে হবে, ধর্ম রক্ষা করার জন্য ওইটুকুটুকু বাচ্চারা তারা মোগলদের কাছে আত্মসমর্পণ করেনি, গীতাতেও তাই বলে গেছে ধর্ম রক্ষতি রক্ষিত, আমরা তো সে কথাই বলি, 130,000 লোক গীতা পাঠ করলো, ওইটাই নেই তো, এটা বীরবাল দেখিয়ে গেছেন শাহজাদারা, পাচ্ছি না পাচ্ছি না, ধর্ম রক্ষা, ধর্ম রক্ষা, হাতটা ব্যথা করছে, ধর্ম পরিবর্তন করতে বলেছিল, ওনারা করেন। শুনলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী ঠিক কি বললেন? তিনি বললেন যে ধর্ম রক্ষার লড়াইয়ে গুরু তেগ বাহাদুর এবং দশম গুরু গোবিন্দ সিং, তাদের যে লড়াই,
সেই লড়াইয়ের ইতিহাস গোটা দেশের মানুষের জানা প্রয়োজন, আর তারা সেটাকে শ্রদ্ধার সঙ্গে স্মরণ করেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ভারতবর্ষে ক্ষমতায় আসার পর প্রথম এই বীরবল দিবস 26শে ডিসেম্বর এটা পালন করার জন্য তিনি ঘোষণা করেন, এবং সেই অনুযায়ী আজকের দিনটাতে সকালে সকাল থেকে ভারতবর্ষের প্রধানমন্ত্রী রাষ্ট্রপতি থেকে শুরু করে প্রত্যেকেই এই সমস্ত গুরুদ্বারাতে গিয়ে তারা এই শ্রদ্ধা জানাচ্ছেন, তাদের যে লড়াই সেই লড়াইয়ের ইতিহাসকে শ্রদ্ধা জানাচ্ছেন। কিন্তু এর সঙ্গে আরেকটা জিনিস যেটা আমরা লক্ষ্য করলাম, নজর করলাম, এই গোটা গুরুদ্বারা থেকে যাওয়া, তার বেরোনোর পর্ব, এই সমস্ত পর্বটাতে যদি আপনারা খুব ভালো করে নজর করে দেখেন যে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, তার যে জনপ্রিয়তা গোটা রাজ্যে উত্তরোত্তর বৃদ্ধি পাচ্ছে, সেটা যে শুধু তিনি হিন্দু হৃদয় সম্রাট বলেই তার জনপ্রিয়তা বাড়ছে ব্যাপারটা এমন নয়, সনাতন ধর্মের মানুষের মধ্যেই তার জনপ্রিয়তা বাড়ছে এমনটা নয়। আমরা এটা দেখছি যে পশ্চিমবাংলায় যে মানুষই আক্রান্ত হোক না কেন, সেটা বক্তুই হতে পারে, সেটা জয়নগর হতে পারে, সেটা বীরভূমের অন্য কোনো গ্রাম হতে পারে, যেখানে সংখ্যালঘু মানুষদেরকে পুড়িয়ে মারা হয়েছে, সংখ্যালঘু মানুষদের ঘর বাড়ি জ্বালিয়ে পুড়িয়ে দেওয়া হয়েছে, সেখানে মানুষ তারা বলছেন শুভেন্দু অধিকারী একবার এসে আমাদের পাশে দাঁড়াক, তাহলেই আমরা ভরসা পাবো। অর্থাৎ আক্রান্ত মানুষের কাছে এখন আশ্রয়স্থল হয়ে দাঁড়িয়েছে শুভেন্দু অধিকারী, তাদের ভরসার জায়গা হয়ে দাঁড়িয়েছে শুভেন্দু অধিকারী, আর সে কারণেই তিনি এত জনপ্রিয়। এবার এই জনপ্রিয়তার নতুন আরেকটা চেহারা দেখা গেল শিখ সমাজের মানুষের মধ্যে, কলকাতার মধ্যে শিখ সমাজের মানুষ তাকে নিয়ে যে উন্মাদনা, আজকে শুভেন্দু অধিকারীকে নিয়ে যে উন্মাদনা আমাদের নজরে পড়ল, তাতে বোঝা যাচ্ছে যে শুভেন্দু অধিকারী প্রকৃত অর্থে জননেতা, সমস্ত সমাজের সমস্ত অংশের মানুষের তিনি প্রতিনিধিত্ব করছেন, বিরোধী দলনেতা হিসেবে প্রকৃত অর্থে মানুষের বিপদে, মানুষ যেখানে আক্রান্ত হবে, তার গণতান্ত্রিক অধিকার যেখানে আক্রান্ত হবে, বিরোধী দলনেতার কাছে গণতান্ত্রিক অধিকার আক্রান্ত, গণতান্ত্রিক অধিকারকে ফিরিয়ে দেওয়ার লড়াইয়ে বিরোধী দলনেতা সেখানে সক্রিয় ভূমিকা পালন করবেন, এবং সমস্ত সমাজের সমস্ত অংশের মানুষের পাশে গিয়ে দাঁড়ানো, তার যে একটা সহজাত অবস্থান রয়েছে, রাজনৈতিক অবস্থান রয়েছে, সেই রাজনৈতিক অবস্থানের জন্যই তিনি যে আজকে এত জনপ্রিয় সেটা বোঝা যাচ্ছে আজকের এই অনুষ্ঠান থেকে। ফলে এই অনুষ্ঠান দেখার পর, আজকের এই কর্মসূচি দেখার পর বহু রাজনৈতিক, পশ্চিমবাংলায় যারা রাজনীতি করেন তাদের কিন্তু অনেকেরই একটা চিন্তা হবে, তাদের এই এই শুভেন্দু অধিকারীর এই জনপ্রিয়তা তাদের কপালে যে চিন্তার ভাঁজ ফেলবে এই ব্যাপারে কোনো সন্দেহ নেই। আমরা এই সমস্ত বিষয়ের উপর নজর রাখবো, আপনারা নজর রাখুন ইভিএম নিউজের পর্দায়, ইভিএম নিউজ আপনার কথা বলে। নমস্কার।